নমস্কার বন্ধুরা, আমি অমিত। আপনারা দেখছেন হেলথ ইনফো ইউটিউব চ্যানেল। আজকে আমি এই ভিডিওতে এখনকার যে সিজন চলছে, কখনো কখনো ঠান্ডা লাগছে বা কখনো কখনো গরম লাগছে, আর এমনিতেই আস্তে আস্তে কিন্তু শীতকাল পড়ছে। তো এই সময় মানুষের কিন্তু দেখবেন সর্দি, জ্বর, কাশি, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, কোমরে ব্যথা, মাথা প্রচণ্ড যন্ত্রণা করা, নাক থেকে জল পড়া, সকালে ঘুম থেকে উঠে জলে হাত দিলেই সর্দি লেগে যাওয়া। তো এই ধরনের সমস্যা এখন কিন্তু আসবেই। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এই যে দুটো ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন, এই দু রকম ট্যাবলেটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাবো। এমনকি এই দুটো মেডিসিন যদি আপনি বাড়িতে রাখতে পারেন, তাহলে আপনার এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো আপনি বাড়িতে বসেই সম্পূর্ণ ঠিক করে ফেলতে পারবেন। আর যে ট্যাবলেট দুটি আমি চয়েস করেছি, এই ট্যাবলেট দুটির দামও কিন্তু বেশি নয়, দাম আপনার আয়ত্তের মধ্যে। আপনি এই ট্যাবলেটগুলি কিনতে পারবেন। এই ট্যাবলেট আপনারা যদি কিনতে চান, তাহলে মেডিকেল শপ থেকে খুব সহজে কিনে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন এই ট্যাবলেটের সম্পূর্ণ ব্যবহারবিধি এবং কী কী সমস্যায় কিভাবে খেতে হয়, কী ক্ষতি হতে পারে, সম্পূর্ণ ডিটেলস আমরা জেনে নেব। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসি পাওয়ার ট্যাবলেট। এই এসি পাওয়ার ট্যাবলেট এটি কী কী সমস্যায় ব্যবহার করা হয়, চলুন আমরা তাদেরকে একটু বুঝিয়ে বলি। এসি পাওয়ার এই ট্যাবলেটটি আপনার, যদি মনে করুন আপনার জ্বর হয়েছে, তো সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেট খেতে পারেন। আপনার গা হাত পা ব্যথা করছে, সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেট খেতে পারেন। আপনার সর্দি লেগেছে, সেক্ষেত্রেও আপনি এই ট্যাবলেট খেতে পারেন। মাথা ব্যথার ক্ষেত্রে খেতে পারেন। মোটামুটি যে কোনো ধরনের ব্যথা শুলো বা জ্বর, এই ট্যাবলেটটি খেলে কিন্তু এই ধরনের সমস্যা খুব ভালো কাজ করবে। এবং এখানে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটটি কাজ হলো, এটি হলো একটা অ্যান্টিবায়োটিক। আপনারা নিশ্চয়ই জানেন অ্যান্টিবায়োটিক কী কাজে ব্যবহার করা হয়। তো এই অ্যান্টিবায়োটিক কী কী সমস্যায় ব্যবহার করা হয়, চলুন জেনে নেব। অ্যান্টিবায়োটিকটির নাম হলো রুটেক্স 200 অ্যান্টিবায়োটিক। এটার ভিতরে যে কম্পোজিশন সেটা হলো অফ্লাক্সাসিন 200 mg। এই ট্যাবলেটটির কাজ হলো, মনে করুন আপনার জ্বর এসছে, ঠিক আছে, জ্বর বা সর্দি বা কাশি হচ্ছে। তো জ্বরের ক্ষেত্রে এই ট্যাবলেট যদি আপনি মাত্র একটা ট্যাবলেট যদি খান, ঠিক আছে, তাহলে আপনার জ্বর চলে যাবে। কিন্তু যদি আপনার জ্বর আবার আসে, তখন আপনি আবার একটা ট্যাবলেট খাবেন, আবার আপনার জ্বর চলে যাবে, আপনার আবার জ্বর আসবে, আপনি আবার একটা ট্যাবলেট খাবেন। তো এটা কিন্তু কোনো ট্রিটমেন্ট হলো না, এটা কিন্তু টেম্পোরারি একটা ট্রিটমেন্ট বা টেম্পোরারি চিকিৎসা। তো এখানে আপনার যদি জ্বর হয়ে থাকে, তাহলে আপনি যদি এখান থেকে একটা ট্যাবলেট খান এবং এর সাথে আপনি যদি এখান থেকে আরেকটা ট্যাবলেট খান, তাহলে কি হবে বলুন তো? আপনার জ্বর পুরোপুরি ঠিক হয়ে যাবে। এই জ্বরটা কিভাবে ঠিক হবে, আসুন বলি আপনাদেরকে। এই যে ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটটি হলো একটা প্যারাসিটামল ট্যাবলেট। প্যারাসিটামল আপনারা কিন্তু সবাই জানেন। প্যারাসিটামল যে কোনো ধরনের জ্বর, ব্যথা এবং সর্দির কাশির ক্ষেত্রে কিন্তু খাওয়া হয়ে থাকে। তো অনেক সময় আমাদের শরীরে যখন জ্বর আসে, জ্বরের সাথে যদি অ্যান্টিবায়োটিক না দেওয়া হয়, সেই জ্বর কিন্তু সম্পূর্ণ ঠিক হতে চায় না, সেই জ্বর বারবার আসতে থাকে। তো আমরা নর্মালি যখন আমাদের জ্বর আসে, তখন আমরা মেডিকেল শপ থেকে আমরা গিয়ে বলি ক্যালপল ট্যাবলেট বা যে কোনো প্যারাসিটামল ট্যাবলেট বা এই ধরনের ট্যাবলেট কিন্তু আমরা খেয়ে থাকি। এতে আমাদের জ্বর কখনো কখনো ঠিক হয়ে যায় বা কখনো কখনো ঠিক হতে চায় না। যখন ঠিক হয় না, তখন আমরা ডাক্তারবাবুর কাছে গেলে আপনাকে দেখবেন 2-3 রকমের ট্যাবলেট দিয়েছে, সেই মেডিসিনটি খেলে আপনার জ্বর পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো ডাক্তারবাবু আপনাকে কী এমন মেডিসিন দিল যে থেকে আপনার জ্বরটা ঠিক হয়ে গেল? তো বন্ধুরা, ডাক্তারবাবু কী করে, এখানে আপনাকে একটা প্যারাসিটামল ট্যাবলেট তো দেবেই, সেটা যে কোনো কোম্পানির হতে পারে বা যে কোনো ব্র্যান্ডের হতে পারে। সেজন্য ট্যাবলেটের কিন্তু দেখতে আলাদা মনে হয়, ঠিক আছে, কিন্তু আগে থেকেও কিন্তু আপনি প্যারাসিটামল খেয়েছেন, কিন্তু আপনার ঠিক হয়নি। তো এই প্যারাসিটামল ট্যাবলেটের সাথে আপনাকে ডাক্তারবাবু দেবে অফ্লাক্সাসিন ট্যাবলেট বা অন্য কোনো অ্যান্টিবায়োটিকও কিন্তু দিতে পারে। যেমন সিফেক্সিন ট্যাবলেট পাওয়া যায়, অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট পাওয়া যায়, সিপ্রোফ্লাক্সিন পাওয়া যায়। মোটামুটি কিন্তু অনেক ধরনের অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আমরা পেয়ে থাকি। তো আপনার যদি জ্বর হয়ে থাকে, জ্বর ঠিক হচ্ছে না, তাহলে এখান থেকে একটা ট্যাবলেট এবং এখান থেকে একটা ট্যাবলেট, এখান থেকে একটা, দুটো ট্যাবলেট সকালে এবং রাত্রে খাবার খাওয়ার পর আপনি যদি সেবন করেন, এতে দেখবেন আপনার জ্বর, সর্দি পুরোপুরি পার্মানেন্ট ঠিক হয়ে যাবে,
ঠিক আছে, এখানে চিন্তার কোনো কারণ নেই। তবে আরেকটা জিনিস আছে, এখানে এই দুটো ট্যাবলেট মোটামুটি আপনার যদি শুধু গা হাত পা ব্যথা করছে তাহলে কি করবেন, শুধু আপনি এখান থেকে একটা ট্যাবলেট খাবেন। ঠিক আছে, এসি পাওয়ার ট্যাবলেট একটা, মাথা ব্যথা করছেন শুধুমাত্র একটা ট্যাবলেট খাবেন, গা হাত পা ব্যথা করছে, জয়েন্টে ব্যথা করছে, একটা ট্যাবলেট খান। আপনার যদি সকালে ঘুম থেকে উঠে নাক থেকে জল পড়ছে তাহলে আপনাকে এখান থেকে একটা ট্যাবলেট খেতে হবে এবং এখান থেকেও একটা ট্যাবলেট খেতে হবে। ঠিক আছে, সর্দি, কাশি, জ্বর, এই সমস্যাগুলোর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক আপনাকে নিতেই হবে। তবে অ্যান্টিবায়োটিক কিন্তু বেশি খাওয়া ক্ষতিকর আমরা সবাই জানি, তবে এমন কিছু সিচুয়েশান হয়ে পড়ে সেখানে অ্যান্টিবায়োটিকের কিন্তু দরকার হয়ে পড়ে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটা তো আপনার খাবেন, কতটুকু ডোজ এবং ক্ষতি কী কী হতে পারে। আপনার বয়স যদি 18 বছরের উপরে হয়ে থাকে তাহলে আপনি এই প্যারাসিটামল ট্যাবলেট আপনি আধা ট্যাবলেট খাবেন, কারণ এই প্যারাসিটামলের ভিতরে কিন্তু 1000 মিলিগ্রাম দেওয়া আছে। এখানে একটু ভালো করে খেয়াল করে দেখুন, 1000 মিলিগ্রাম। নিশ্চয়ই দেখছেন, আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি, এই দেখুন ঠিক এই জায়গাটায় 1000 মিলিগ্রাম মানে 1000 এমজি। ঠিক আছে, আমরা নর্মালি কিন্তু মার্কেটে যেসব ট্যাবলেট খেয়ে থাকি সেটা 500 এমজি হয়ে থাকে বা কখনো 650 এমজি। তো এই ট্যাবলেটটি হলো 1000 এমজি। 1000 এমজি আপনার পক্ষে খাওয়া একদমই ঠিক হবে না, তবে খেলে কোনো অসুবিধা হবে না, তবে না খাওয়াটা সব থেকে বেটার। ঠিক আছে, আপনার বয়স 18 বছরের উপরে হলে এখান থেকে আপনি আধা ট্যাবলেট খাবেন, শুধু আধা ট্যাবলেট, আর এই ট্যাবলেট আপনি একটা খেতে পারবেন। ঠিক আছে, এখানে অফ্লাক্সাসিন শুধুমাত্র 200 এমজি পাওয়া যায়। ঠিক আছে, এখানে দেখুন লেখা আছে, এই যে লেখা আছে 200 এমজি অফ্লাক্সাসিন। ঠিক আছে, তাহলে আপনি অফ্লাক্সাসিন আপনার বয়স 18 বছরের উপরে হলে আপনি 200 এমজি সেবন করতে পারেন। এবং বাচ্চাদের ক্ষেত্রে বলি, এই মেডিসিন কিন্তু বাচ্চাদেরকে দেওয়া যাবে না। ঠিক আছে, বাচ্চাদেরকে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, ডাক্তারবাবুর কাছে গেলে এই ওষুধই দেবে, কিন্তু সেটা সিরাপ ফর্মে থাকবেন বা ডিটি ট্যাবলেট থাকবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বাচ্চাদেরকে এই ধরনের মেডিসিন কোনো ভিডিও দেখে বা কোনো কিছু দেখে দেওয়া যাবে না। ঠিক আছে, আর এই ভিডিওতে শুধুমাত্র ইনফরমেশান দেওয়ার জন্য, নিজে থেকে যদি মেডিসিন সেবন করেন সম্পূর্ণ নিজের দায়িত্বে মেডিসিন কিন্তু সেবন করবেন। ঠিক আছে, এবার জানবো এই দুটো মেডিসিনের সাইড এফেক্ট কী কী হতে পারে, যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এসি পাওয়ার ট্যাবলেট, এটা মানে হলো এটা প্যারাসিটামল ট্যাবলেট, এটার যে সাইড এফেক্ট সেটা নর্মাল কোনো সাইড এফেক্ট হয় না, তবে 2-1 দেখা যায় ট্যাবলেটটি খাওয়ার পর গা হাত পা চুলকানি হতে পারে, সেটা একদম না বরাবর। যদি আপনার এই এসি পাওয়ার ট্যাবলেট খাওয়ার পর কোনো রকম সিমটম বুঝতে পারেন বা কোনো রকম সাইড এফেক্ট বুঝতে পারেন তাহলে মেডিসিন বন্ধ করলে সাইড এফেক্ট এমনিতেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর এটি তৈরি করে থাকে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল, এটি অবশ্যই খেয়াল রাখবেন। যদি এই কোম্পানির ট্যাবলেট না পান তাহলে আপনারা অন্য কোম্পানির ট্যাবলেট কিনে নেবেন। এবং এই দুটো মেডিসিনের জেনেরিক যে নাম হয়, আমি জেনেরিক নাম আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনার ইন্ডিয়া বলুন, বাংলাদেশ বলুন, বা সৌদি বলুন, মালয়েশিয়া বলুন, কুয়েত বলুন, যেখান থেকে আপনি ভিডিওটা দেখেন না কেন, জেনেরিক নাম আমি লিখে দেবো। সেই জেনেরিক নাম আপনারা যেই দেশেই থাকুক না কেন সেই দেশ থেকে কিন্তু কিনতে পারবেন। তবে ট্যাবলেটটি এরকম দেখতে হবে না, এটি এরকম দেখতে হবে না, কিন্তু ট্যাবলেটের মডেলটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মেডিসিনটা কিন্তু একই রকম থাকবে। ঠিক আছে, অনেকে আমার কাছে প্রশ্ন করে, আমি কুয়েতে থাকি, আমি দুবাইতে থাকি, আমি বাংলাদেশ থাকি, আমি ইন্ডিয়ায় থাকি, আপনি যে ট্যাবলেট বলছেন এটা এখানে অ্যাভেলেবেল পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি জেনেরিক নামটা লিখে দেবো, সেই নাম আপনারা কপি করে দোকানে নিয়ে দেখালে কিন্তু আপনারা মেডিসিন পেয়ে যাবেন। ঠিক আছে, এবার জানবো এটার সাইড এফেক্ট কী, এই ট্যাবলেটটার কী সাইড এফেক্ট হতে পারে। বন্ধুরা, অ্যালোপ্যাথি মেডিসিন মানে কিন্তু সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, যে সবার ক্ষেত্রে সাইড এফেক্ট হবে এটা কিন্তু একদম বলা যায় না। তো এটার সাইড এফেক্টও তেমন কোনো কিছুই হয় না। যদি তেমন কোনো সাইড এফেক্ট হতো তাহলে আপনাদের সাথে মেডিসিনটা আমি শেয়ার করতাম না। তো এটার সাইড এফেক্ট, যদি আপনার মেডিসিন খাওয়ার পর মাথা ঘোরাচ্ছে, গা হাত পা বমি ভাব লাগছে, বা এই ধরনের কোনো রকম কিছু বুঝতে পারেন, নর্মালি সাইড এফেক্ট হবে না। যদি বুঝতে পারেন তাহলে মেডিসিন খাবেন না। ঠিক আছে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু দেখুন, অনেকে বাইরে কাজ করে, দুবাই, কুয়েত যারা কাজ করে তারা অনেক গরিব মানুষ, তারা বাইরে থাকে, অনেক খাটাখাটনি করে টাকা ইনকাম করে। তারা কি হয়, তারা ডাক্তারবাবুর কাছে গেলেও সঠিক ট্রিটমেন্ট পায় না। কখনো সব ডাক্তারের কথা বলছি না, কখনো কিছু ডাক্তার সঠিক ট্রিটমেন্ট করে না। তো আপনার যদি দরকার হয় মেডিসিনটি সেবন করবেন। আর ভিডিওতে আমি আবার ডিসক্লেমার দিচ্ছি, এই ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশান দেওয়ার জন্য তৈরি করছি, আমি কোনো মেডিসিন কাউকে সাজেস্ট একদম করছি না। জাস্ট আপনাদের যদি একটু উপকার হয় সেটাই আমার খুশি, সেটাই আমার খুব ভালো লাগবে। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটিতে অবশ্যই প্রেস করুন। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।